আসসালামু আলাইকুম, সবাইকে সঞ্জিদাস কুকিং ফ্লোরে স্বাগতম। আজ আমরা আপনাদেরকে কিশমিশ বানিয়ে দেখাবো। এই সিজনে অনেক বেশি আঙ্গুর পাওয়া যায়, যেটা দিয়ে আমরা খুব সহজেই বাসায় কিশমিশ বানাতে পারি। কিশমিশ বানানোর জন্য আমি 1 বাটি আঙ্গুর নিয়েছি। আঙ্গুরগুলো ভালোভাবে ধুয়ে নিব। ধুয়ে একটা প্যানে সবগুলো আঙ্গুর দিব, দিয়ে আঙ্গুর ডুবিয়ে পানি দিব। চুলার জাল হাই হিটে রাখবো। একটু পর পর আঙ্গুরগুলো ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে দিব, যেন সবগুলো আঙ্গুরে সমানভাবে আগুনের তাপ লাগে। বুদবুদ আসতে শুরু করেছে। আমি আবার নেড়ে দিচ্ছি। আঙুরগুলোর মধ্যে বুদবুদ শুরু হয়ে গিয়েছে। যখন দেখবো হালকা হলুদ ভাব তৈরি হয়েছে, তখন আরেকবার নেড়ে দেব। আমাদেরকে আঙুরগুলো সিদ্ধ করলে চলবে না। যখন দেখব পানি একটু ফুটে উঠেছে, বুদবুদ বেড়ে গিয়েছে, আঙুরগুলো অনেকটাই হলুদ হয়ে গিয়েছে, তখন আমরা আঙুরগুলো নামিয়ে স্ট্রেনারে ছেঁকে নেব। আঙুরগুলো ফাঁকা ফাঁকা করে নেড়ে দিব। আমি এখানে ট্রেতে নেড়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছুতেই নাড়তে পারেন, তবে একটা পাতলা কাপড়ের উপর শুকোতে দিলে খুব সহজেই শুকাবে। এবার আঙুরগুলো আমরা রোদে শুকাতে দিব। 2-3 দিন কড়া রোদে শুকানোর পর কিশমিশগুলো তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে কিশমিশগুলো, কত ঝরঝরে। এই কিশমিশগুলো নর্মাল ফ্রিজে রেখে আমরা প্রায় 1 বছর পর্যন্ত খেতে পারবো। যেহেতু বাসায় বানানো, তাই কিশমিশগুলোও হবে অত্যন্ত স্বাস্থ্যকর এবং সুস্বাদু।